আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ আশিকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাব মিরেশ্বরের নাপিত্তাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। ঝর্ণার লোকেশন আপনাদের ডিসক্রিপশনে। আমরা মিঠাছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা হচ্ছি, 4 জন সাথে আমাদের গাইড। এই জিরিপথ, এই যে সবাই, হ্যাঁ আমরা এই যে জিরিপথে পা দিলাম, হাঁটছি। দেখা যাক কতক্ষণ লাগে যেতে। খুব সুন্দর, অসাধারণ। এই রিক্সি জায়গাটা দেখাই, হ্যাঁ কোন দিকে উঠবো? এই রাস্তা রে, যা যা আমাদের সুবিধা আছে, ভিডিও তো গ্যাসের গ্যাসের মেরে দিই। ছবি তুলতাছি তো, তুই টেনশন করছে। পুরা ফাইরা গেছে গা জাগা।
এক কাজ করেন, এটারে খুলি ফেলান, নিচের দিকে নামান। কি ভাই মন খারাপ কে? ঝর্ণা ভালো লাগে নাই? খিদা লাগছে, কলার লেন নাই? হ্যাঁ হ্যাঁ, কোনো আদিবাসী আছে। দুর্বল মানুষ অনেক ভালো, আসলে একটা দুর্বল মানুষ পড়ে গেলে পুরো টুকটা শেষ হয়ে যেত। তারপরও একটা নম্বরে যদি লইতাম নিশ্চিত আমি প্রথম জলটাতে ব্যাক করতে হইতো। একে নিশ্চিত ব্যাক করতে হইতো। কাকা বুঝছো? হ্যাঁ হ্যাঁ, এটা দেখলে উঠলো নইতো। তবে এইসব স্ট্রং মনের জন্য না থাকলে হ্যাঁ হ্যাঁ, বান্ধবী রাখছে, এটা অনেক ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ ভালো লাগে? হ্যাঁ ভাই, জান ভাই। এই কাকা, এরা রাস্তা হারাইছিল। কাকা, এরা রাস্তা হারাইছিল। কইছি না আমরা গেছি না, আল্লাহর রহমতে আল্লাহ আমগো। নেচার, এগুলো যে নেচার। না না, রোজ রইলে পারলাম নইলে আমগো ফেভারিট আল্লাহ আমগো। হ্যাঁ হ্যাঁ, এ ভিডিও বেটা রানিং না রেকর্ডিং তো? হ্যাঁ, কঠিন জঙ্গলে। হ্যাঁ আসলে সাদির ভাই, রেজন তোর ক্যামেরাটা আমার একটু ভিডিও করবে, আমি তো নাই। তবে তো ভিডিও যা আসলে কঠিন ভাই। সিঁড়ির পথ ধরে হাঁটতে হাঁটতে আমাদের শরীরে ক্লান্তি এসে পড়েছিল। শরীর যেন আমাদের আর সঙ্গ দিচ্ছে না। আমরা নাপিতাছড়ার খুব কাছাকাছি আছি। খুব সুন্দর একটি ঝর্ণা দেখে নেমে গেলাম এবং কিছুটা সময় ফ্রেম বন্দি করে নিলাম।
দৌড় দে করবি প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।